হ্যালো গাইস, তোমাদেরকে ওয়েলকাম করছি আরও নতুন একটা ভিডিওতে। দেখো, আমি আজকে আরও একটা অ্যাসেম্বল ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। এখানে অনেকগুলি ভেহিকলস পার্ট ছড়ানো ছিটানো অবস্থায় রয়েছে। তো এগুলোকে অ্যাসেম্বল করব এবং তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা শুরু করি। তো গাইস, প্রথমে আমরা এই ভেহিকলস পার্টটাকে নিয়ে নিচ্ছি। দেখো, এটা একটা আপার পার্ট একটা ভেহিকলসের। তো আপার পার্টটা কমপ্লিট নেই মনে হচ্ছে, তো পার্টটা আমরা অ্যাট ফার্স্ট কমপ্লিট করে নেব। এই পার্টটা হবে মেবি। তো এই পার্টটা আমরা লাগিয়ে নেব। দেখো, এখানে দুটো স্ক্রু ইউজ করতে হবে গাইজ। দেখো, 1 2। তো আমরা স্ক্রুগুলোকে লাগিয়ে নিই। দেখতে থাকো বন্ধুরা। ইয়েস, দেন এটাও টাইট করে দেবো। দেখো, আপার পার্টটা কিন্তু কমপ্লিট করে ফেলেছি আমরা। এবার এর লোয়ার পার্টটা আমরা লাগিয়ে নেব। তো এটাই হবে মেবি লোয়ার পার্টটা। দেখো, চলো লোয়ার পার্টটা আমরা সেট করে নিই। ওয়াও, এখানেও 3টি স্ক্রু ইউজ করা হয়েছে। দেখো, 1 2 অ্যান্ড 3। তো এগুলো আমরা লাগিয়ে নেব। দেখো গাইজ, এবার টাইট করে দেবো গাইজ। ওয়াও গাইজ, পুরো কমপ্লিট হয়ে গেল। দেখো, এটা একটা ক্রেন ট্রাক, ইয়েলো কালারের একটা ক্রেন ট্রাক গাইজ, খুবই চমৎকার। দেখো গাইজ, এটাকে আমরা রেডি করে ফেললাম। ওয়াও গাইজ, তো এটাকে রেখে দিই। দেন গাইজ, আমরা এই ভেহিকলস পার্টটা নিয়ে নেব। দেখো, এটা গ্রিন কালারের। তো এটার আপার পার্টটা আমরা নিয়ে নিচ্ছি। দেখো, এটা ইনকমপ্লিট রয়েছে আপার পার্টটা, এটাই হবে মেবি। তো এটা আমরা লাগিয়ে নিই অ্যাট ফার্স্ট একইভাবে। দেখো, এখানেও দুটো স্ক্রু ইউজ করা হয়েছে। তো এগুলো আমরা লাগিয়ে নেব। দেখো, দেখতে থাকো বন্ধুরা। এটা টাইট করে নিলাম। দেন এটাকে আমরা টাইট দিয়ে দেবো স্ক্রুটা। ওয়াও, অনেকটা রেডি হয়ে এসছে গাইজ। দেখো, আপার পার্টটা। এবার ড্রামটা আমরা সেট করে নেবো গাইজ। দেখো, ওয়াও, এটা মনে হচ্ছে একটা কনস্ট্রাকশন সিমেন্ট মিক্সার ট্রাকই হবে মেবি। তো লোয়ার পার্টটা আমরা নিয়ে নেবো গাইজ। দেখো, এটা হচ্ছে লোয়ার পার্ট। তো লোয়ার পার্টটা আমরা সেট করে নিই। চলো, দেখো গাইস, এখানেও একইভাবে 3টি স্ক্রু ইউজ করতে হবে আমাদের। চলো, স্ক্রুগুলো আমরা লাগিয়ে দেব। আরও দুটো রয়েছে গাইস। দেখো, এগুলোকে একইভাবে টাইট করে নেব। স্ক্রু টাইটের একটা মজাই আলাদা গাইস। দেখো, ওয়াও,
তো গাইজ দেখো, এটাকে আমরা রেডি করে ফেললাম ভেহিকেলসটাকে। কনস্ট্রাকশন সিমেন্ট মিক্সার ট্রাক। ওয়াও গাইজ, তো এটাকে আমরা রেডি করে নিলাম গাইজ। তো গাইজ এবার এই ভেহিকেলস পার্টটাকে আমরা নিয়ে নেবো। দেখো, এটা মনে হচ্ছে একটা মেবি আর্মি ভেহিকেলস পার্ট। তো লোয়ার পার্ট হচ্ছে এটা, তো এটা এর আপার পার্ট হবে গাইজ মেবি। তো দেখো, আপার পার্টটা আমরা সেট করে নেব লোয়ার পার্টের সঙ্গে। তো দেখতে থাকো বন্ধুরা, এটাকে আমরা সুন্দর করে অ্যাডজাস্ট করে নেব। দেখো, এখানে দুটো স্ক্রু ইউজ করা হয়েছে। দেখো 1 2, এগুলোকে লাগিয়ে নেব। তো স্ক্রু টাইট কমপ্লিট গাইজ। অনেকটা লোক চলে এসছে গাইজ। দেখো, এবারে হুইলগুলো বাকি রয়েছে গাইজ। তো চলো আমরা হুইলগুলো লাগিয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা। ওয়াও গাইজ, দেখো রেডি হয়ে গেল একটা আর্মি জিপ 4 হুইলার। ওয়াও গাইজ, একটা পার্ট মিসিং, কি বলো তো গাইজ? ইয়েস, এই পার্টটা মিসিং ছিল, এই গান পার্টটা। এটা মুভ করা যাচ্ছে দেখো গাইজ। তো এবার পরিপূর্ণ লুকটা আসলো গাইজ। দেখো, আর্মি জিপ। তো এটাকে আমরা রেডি করে ফেললাম, এটাকে রেখে দিই গাইজ। তো গাইজ এবার তোমরা যে পার্টটা বুঝতেই পারছো, হাতে নিয়ে নিলাম। তোমরা সবাই বুঝে গেছো, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান সিএনজি অটোরিকশার পার্ট, লোয়ার পার্ট। তো এটা হচ্ছে এর আপার পার্টটা। দেখো, তো এটা খুবই সিম্পল অ্যাসেম্বল করা। দেখো, এটা শুধু এর ব্যাক সাইডটা আমরা এখানে, ফ্রন্ট সাইডটা এখানে অ্যাডজাস্ট করে নেব। দেখো, এই যে ফ্রন্ট সাইডটা লাগিয়ে নিলাম, দেন ব্যাক সাইডটা আমরা এইভাবে প্রেস করে এই পার্ট দুটোকে ইন করিয়ে দিলে কমপ্লিট হয়ে গেল। দেখো গাইজ, খুবই সিম্পল স্মার্টভাবে হয়ে গেল গাইজ। দেখো, একটা ইন্ডিয়ান সিএনজি অটোরিকশা গাইজ। এটাকে আমি রেডি করে নিলাম, তো এটাকে রেখে দিই। তো গাইজ অ্যাট লাস্ট যেটা আমাদের জন্য রয়েছে, দেখো এটা হচ্ছে মেবি একটা অফ রোড পুলিশ কার হবে। তো লোয়ার পার্টটা এটা। তো আপার পার্টটা নিয়ে নেবো গাইজ। দেখো, রেড কালারের। তো আপার পার্টটা আমরা সেট করে নিই গাইজ, সুন্দর করে সেট করে নিতে হবে আপার পার্টটা। দেখো, তো গাইজ এখানে 3টে স্ক্রু ইউজ করতে হবে। দেখো, তো আমরা স্ক্রুগুলো টাইট করে দেবো লাগিয়ে। ফার্স্ট স্ক্রুটা আমরা লাগিয়ে নিলাম, টাইট করে দেবো গাইজ এবার। দেন দেখো, এখানে আরও 2টো স্ক্রু ইউজ করতে হবে। হ্যাঁ, তো স্ক্রুগুলো লাগিয়ে দিই। দেখো, টাইট করে দেবো এবার। ইয়েস। তো গাইজ দেখো, অনেকটা লুক চলে এসছে। এখন হুইলগুলো মিসিং রয়েছে, হুইলগুলো আমরা লাগিয়ে নেবো। দেখো, ফ্রন্ট হুইল। ইয়েস, এবার হুইলটাকে আমরা প্রেস করে লাগিয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা। ইয়েস। তো গাইজ দেখো, এটাকে আমরা রেডি করে নিলাম রেড কালারের অফ রোড 4 হুইলার পুলিশ কার। তো এটাকে একটু চালিয়ে দেখি গাইজ। ইয়েস,
তো গাইজ দেখো আজকে আমরা 1 2 3 4 and 5 5টা ভেহিকেলস অ্যাসেম্বল করে তোমাদেরকে দেখালাম। তো গাইজ আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে তোমাদের ফ্রেন্ডের পাশেই থাকবে। নেক্সট ভিডিও খুবই তাড়াতাড়ি নিয়ে আসবো তোমাদের জন্য। টিল দেন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে গাইজ। বাই বাই।